বসে আছি এফডিসির কাছাকাছি, হাতিঝিলের একটা এক্সিটে। কতক্ষণ ছাড়বে কে জানে। তেজগাঁও চলে যাওয়াই মনে ভালো ছিল। এনিওয়ে দেখা যাক, দেখি ছাড়ছে যাইতে পারি কিনা জামটাম পার হইয়া। রোদটা একদম আমার মুখের উপরে এসে পড়তেছে। আমার মুখ বলতে ক্যামেরার উপরে, আমার মুখের উপর পড়তেছে, বাট আমি হেলমেট পরা তো সেই জন্য আসলে ফিল করতেছি না। বাট লেন্সের উপরে এসে একদম সরাসরি সূর্যের আলোটা পড়তেছে। সো এই সিচুয়েশনে 1080p 60fps কতটা ভালো কালার নিতে পারবে সেটা হচ্ছে দেখব। কাউরান বাজার মাছের আড়তের পাশ দিয়ে ঢুকে যাচ্ছি। বুঝেন অবস্থাটা, মাছের আড়তের মাঝখান দিয়ে যাচ্ছি। আরে বাবা রে বাবা, একদম পানি টানি ছড়ায় ছিটায় চলে আসছে এখানে। যাক, নয়েজ ক্যান্সেলেশন অন করা অবস্থায় রেকর্ডিং করলাম এতক্ষণ, জানি না কোয়ালিটি কীরকম আসছে, কারণ নয়েজ ক্যান্সেলেশনটা আমি অবশ্য রাখছিলাম লো মুডে, হাই মুডে রাখি নাই, মিডিয়ামেও রাখি নাই। কারণ মিডিয়ামে বা হাইতে রাখলে একেবারে, হাইতে রাখলে তো একদম আর্টিফিশিয়াল মনে হয়। সো লোতে রাখলে আমার কাছে মনে হয় যে ইটস ওকে, কিছু নয়েজ না আসলে আসলে ভালোও লাগে না। যেহেতু মোটো ব্লগ একদম মনে হয় নাহলে ঘরের মধ্যে বসে আছে, একদম পেইনফুল হয়ে যাবে। বসে আছি কারণ বাজার পেট্রো বাংলা অফিসের পাশে। বাম পাশে হচ্ছে সোনারগাঁও হোটেল। সিগন্যাল আছে হচ্ছে 40 সেকেন্ডস। আর কথা বলছি এখন নয়েজ ক্যান্সেলেশন অফ করে, জাস্ট নর্মাল মুড। সাউন্ড লেভেল সম্ভবত মিডিয়াম আছে। সো আমি জানি না যে কতটুকু লাউড হবে এই অবস্থায়। রেডিওয়ে থাকি, সামনে একটা গাড়ি ঘুরাবো, এটা ঘুরাইলে আবার একটা যন্ত্রণায় পড়তে হবে। সো আমি একটু বামে বামে থাকি ওই গাড়ির সাথে। ভাইজারটা লাগানো থাকলে সাউন্ডে কোনো ডিস্টরশন হয় কি না এটা নিয়ে একটু টেনশন ছিলাম। মনে হয় হয় না, তারপরেও আসলে ল্যাপটপে না নিলে বোঝা যাবে না, কারণ এই ছোট ডিভাইসের সাউন্ড ওই সেরকমভাবে আসলে বোঝার কোনো অপশন নাই। সো বড় ডিভাইসে নিতে হবে, বড় ডিভাইসে নিলে তখন আমি বুঝতে পারবো যে কী আসল বিষয়। এখানে আবার কি পতাকা কেন, ডাইনোসর ড্রাগন এগুলো লাগায় রাখছে। দেখেন তো কেমনটা লাগে। তারপর এখানে বসে রয়েছি।